হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আবারও আপনাদের পছন্দের একটি ড্রামা নিয়ে এসেছি। এটা হচ্ছে ড্রামার থার্ড পার্ট। আশা করি ড্রামাটি আপনাদের ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ড্রামা। গত পর্বের শেষের দিকে আমরা দেখেছিলাম তারা দুইজন ডিল সাইন করে নিয়েছিল, আর এর মধ্যে দিয়ে আমাদের ওই পার্টি শেষ করে দেওয়া হয়েছিল। আজকের পর্বে আমরা দেখতে পাই যে তারা দুইজনের যেহেতু ডিল সাইন করা হয়েছে, তারা এখন কুকিং কম্পিটিশনের জন্য রান্নার প্র্যাকটিস করছিল। এখানে সে সব কিছু নিয়ে এসেছিল মাপ কাঠির জন্য। এইসব দেখে সেলো বলতে শুরু করে যে এইসব দিয়ে কি কখনো রান্না করা হয়? রান্না তো হাত দিয়ে হয়। লুমিন তখন বলে, তুমি কি কন্ট্রাক্ট পেপার না পড়ে সাইন করে দিয়েছো? আমি তো কন্ট্রাক্ট পেপারে সব কিছু লিখে দিয়েছিলাম। সেলু বলে, আমি সব কিছু পড়েই সাইন করেছি, কিন্তু এইসবের কি দরকার ছিল? তুমি কি এখন রান্না করবে? লুমিন বলে, আমাকে যেহেতু কম্পিটিশনে জিততে হবে তার জন্য তো আমাকে রান্না প্র্যাকটিস করতে হবে। রান্না প্র্যাকটিস না করলে আমি কিভাবে কম্পিটিশনে জিতবো? সেলু বলে, আচ্ছা সমস্যা নেই, আমরা দুইজনই একটি ডিশ তৈরি করব, আর আমাদের অ্যাসিস্ট্যান্টকে বলবে যে ডিশটি কেমন হয়েছে। যদি সে ভালো বলে তাহলেই হবে। এখন আমরা দেখতে পাই তারা দুইজন রান্নার জন্য প্রস্তুত ছিল। তাদের মধ্যে অনেক গুমসুটির মধ্যে দিয়ে রান্না কমপ্লিট করে। অ্যাসিস্ট্যান্ট রান্নাকে অনেকটা কনফিউজ ছিল। সে এইদিকে কার কথা বলবে, একদিকে ছিল তার বস। তার বসকে যদি সে বলে যে তার রান্না ভালো হয়নি, তার বস রেখে যাবে। সেলু তো এমনিতেই কেরাসিন ছিল, যদি তাকে দেশলাইয়ের কাঠি দিয়ে আগুন ধরানো হয় তাহলে সে এমনি বারুদের মতো ফুলে যাবে। যার কারণে অ্যাসিস্ট্যান্ট কনফিউজ হয়ে যায় যে সে কি বলবে। সে বলে দুজনের রান্না করা খাবারই অনেক মজা হয়েছে। তারা বলে যে আরেক রাউন্ড হয়ে যাক, এখন বোঝা যাবে যে কার খাবার মজা হয়েছে। এদিকে আমরা দেখতে পাই দুইজন আবার খাবার রান্না করতে লেগে পড়ে। এক পর্যায়ে তারা দুইজনই খাবার রান্না করে ফেলে। তাদের দুইজনের মধ্যে শেলোর ডিশ অনেক বেশি মজা ছিল, কিন্তু সে এখানে তো বলতে পারবে না শেলোর ডিশ ভালো হয়েছে। সে কনফিউজ ছিল কি বলবে। এখন যদি সে বলে যে ভালো হয়নি, তার আরেক রাউন্ড খেলবে। এই জন্য সে আবার চিন্তা করতে থাকে যে কি বলবে। যদি বলে যে শেলুটা ভালো হয়েছে, তার বস তাকে মেরে দিবে, আর যদি বলে যে বসেরটা ভালো হয়েছে, শেলু তাকে মেরে দিবে। এখন তার খাওয়ার মতো জায়গা ছিল না পেটে। সে বলে যে আমার পেটে জায়গা নেই, তোমরা দুইজনই মাস্টার শেফ। তখন লুমিং বলে যে শেলুর রান্না করা খাবার আমার কখনোই টেস্টি মনে হয়নি, সে তো রান্নাই করতে পারে না। শেলু বলে, আমি রান্না করতে পারি না কে বলেছে? তুমি তো পচা খাবার খেয়ে খেয়ে তোমার মুখে পচা বানিয়ে রেখেছো, যার কারণে আমার খাবারের টেস্ট তুমি বুঝতে পারো না। তোমার মুখে টেস্টই নেই, তাহলে তুমি বুঝবে কিভাবে? এই সব শুনে লুবিং রেগে যায়, আর সে অ্যাপ্রন ফেলে রেখে এখান থেকে চলে যায়। এখানে আমরা দেখতে পাই যে লুবিং মন খারাপ করে রাস্তার পাশে দাঁড়িয়েছিল। তার কাছে চলে আসে শেলু। শেলু এসে বলে যে সরি, আমি যা বলেছি ভুলে বলে ফেলেছি। আসলে আমার মুখ দিয়ে যা আসে আমি তাই বলে ফেলি, চিন্তা করে কোনো কিছু বলি না। তুমি প্লিজ আমাকে মাফ করে দিও, আমি তোমাকে সব খাবার বানানো শিখিয়ে দিব। আমরা আজ থেকে ফ্রেন্ড হলে কেমন হয়? চলো আমরা ফ্রেন্ড হয়ে যাই, মিলেমিশে তোমাকে কম্পিটিশন জিতিয়ে দেওয়ার হেল্প করব। তখন লুবিং বলে যে আমার মা কিছু বছর আগে কার অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে, যার কারণে আমি এমন হয়ে গিয়েছি। এখানে আমরা লুবিংকে অনেক ইমোশনাল দেখি। এটা দেখার পর শেলু বলে যে আচ্ছা তুমি কান্না করো না, বা তুমি মন খারাপ করে দেখো না, সব কিছু ঠিক হয়ে যাবে। তোমার মা নেই তো কি হয়েছে, আমি চেষ্টা করব তোমার রান্না ঠিক করে দেওয়ার। আর মা তো সবার সব সময় থাকে না, আল্লাহর ইচ্ছা হয়েছে তোমার মাকে আল্লাহ তার কাছে নিয়ে নিয়েছে। তখনই আমরা দেখতে পাই যে একটি ছেলে চলে আসে। এই ছেলেটিকে আমরা হয়তো কিছুক্ষণ পরই জানতে পারবো। অন্যদিকে আমরা শেলুর ফ্রেন্ড আর লুবিং আর শেলুর ফ্রেন্ড বসে গল্প করছিল। এখানে আমরা জানতে পারি যে ওই ছেলেটি যার সাথে দেখা হয়েছিল তাদের রাস্তায়, ওই ছেলেটি হচ্ছে ওয়েটার। সে এই রেস্টুরেন্টে কাজ করে। এই ওয়েটারকে দেখে জালাস ফিল করছিল লুবিং। এই সব কিছু শেলুর বান্ধবী বুঝতে পারছিল, যার কারণে সে বলে যে লুবিং তুমি কি জানো ওই ছেলেটির না অনেক ট্যালেন্ট, সে সবাইকে বসে রাখতে পারে, সে চাইলেই যে কোনো কাজ লিমিটেই করে দিতে পারে। তার এত মিষ্টি কথা যে সবাই তার উপর ফিদা হয়ে যায়। এই ওয়েটারটি শুনছিল, তখন তার হাত লেগে ভুলবশত একটি প্লেট ভেঙে যায়। এখানে শেলু চলে আসে। শেলু এসে তাকে বকাঝকা করতে শুরু করে। তখন ওয়েটারটি বলে যে সরি ম্যাম, আমার দ্বারা ভুল হয়েছে, প্লিজ আমাকে মাফ করে দিন। এটা বলে সে তার হাত ধরে বলতে থাকে যে সরি সরি শেলু, আমাকে মাফ করে দাও, আমি এটা ইচ্ছা করে করিনি। সে এমনভাবে তার সাথে কথা বলছিল, এই সব দেখে জালাস ফিল করছিল লুবিং, কিন্তু লুবিং কোনো কিছু বলতে পারে না। ওয়েটারটি শেলুর হাত ধরে
করে সরির বন্যা বসিয়ে দিচ্ছিল। লুবিং এইসব দেখে জ্বালাস ফিল করলে তার ফ্রেন্ড বলে যে তুমি এক কাজ করো, তুমিও ওর মতো একটি প্লেট ভেঙে ফেলো, তাহলে দেখো শেলু তোমাকে কি বলে। শেলু যখন তোমাকে কিছু বলবে তখন তুমি এইভাবেই তাকে সরি বলবে। তখন লুবিংয়ের এই আইডিয়াটি পছন্দ হয়। আমরা দেখতে পাই যে সে প্লেট ভাঙার জন্য চলে গিয়েছে। সে ইচ্ছা করে প্লেট ভেঙে দেয়। এখানে শেলু এসে তাকে বকাঝকা করতে শুরু করে, বলে তোমাদের কি হয়েছে আজ, তোমরা সবাই আমার প্লেট ভাঙছো কেন, তোমরা কি একটা কাজও ভালোভাবে করতে পারো না। তখন লুবিং বলে যে ও তো আগে প্লেট ভেঙেছে, ওকে তো এইভাবে বকাঝকা করোনি, তো আমাকে কেন করছো। শেলু এখানে বলে যে ও ছোট বাচ্চা, তুমি কি ওর মতো ছোট বাচ্চা, তোমাকে আমি কোনো কিছু বলবো না। তখন লুবিং বলে যে ও করলে কোনো কিছু না, আমি করলেই সব বিপদ। তখন ওই ওয়েটারকে আমরা বলতে শুনি যে শেলু প্লিজ ওকে মাফ করে দাও, ও ভুল করেছে। আর সে তাকে সরি বলতে বলে যে লুবিং তুমি সরি বলো, তাহলে শেলু তোমাকে মাফ করে দিবে। এখানে আমরা লুবিংকে দেখি যে সে সরি কি বলবে, শেলু তো এখান থেকে চলে যায়। লুবিং তো লজ্জায় পড়ে যায়। সিন এখানেই কাট করে আমাদের পরের দিন সকালে নিয়ে যাওয়া হয়, যেখানে শেলু আর তার ওয়েটার মিলে বাজার করে আসছিল। এখানে আমরা লুবিংকে দেখতে পাই যে কিনা বুদ্ধি করে মোটরসাইকেল নিয়ে এসেছিল। যদি সে কার নিয়ে আসতো তাহলে তার সাথে ওই ওয়েটারটিও যেতে পারতো। সে শুধুমাত্র শেলুকে নেওয়ার জন্য এখানে এসেছে। এখানে শেলু তার সাথে কোনোভাবেই যেতে চাচ্ছিল না। তখন তার ওয়েটার বলে যে তুমি ওর সাথে যেও না, আমরা একসাথেই চলে যাব, আমরা হেঁটেই যেতে পারবো। তখন অ্যাসিস্ট্যান্ট এসে বলে যে আপনাদের জন্য একটি চিঠি এসেছে আর আপনাদের জন্য চিঠিটা রেস্টুরেন্টে অপেক্ষা করছে। এটা শোনার পর শেলু দৌড়ে বাইকে উঠে পড়ে আর তারা দুইজন মিলে রেস্টুরেন্টের জন্য রওনা হয়। এখানে আপনারা দেখতে পারবেন যে অ্যাসিস্ট্যান্ট কি করে। শেলু আর লুবিং মিলে তারা রেস্টুরেন্টে চলে যায়। চিঠিটি খুলবে কি না খুলবে এই বিষয় নিয়ে তারা অনেক কনফিউজ ছিল। এটা ছিল খাবারের প্রথম স্টেপ, যেই খাবারটা রান্না করবে তারা দুইজন ওই কম্পিটিশনে। এখানে তাদের বাবা এমনভাবে কম্পিটিশনটি সাজিয়েছিল যে তারা মাস্টার শেফের মতো কম্পিটিশন করবে। 3টি রাউন্ড থাকবে, 3টি রাউন্ডের মধ্যে 2টি রাউন্ড যে জিততে পারবে সেই হবে বিজয়ী বা সেই তাদের কোম্পানির ওনার হবে। এটা এমনভাবে তারা সাজিয়ে রেখেছিল। এখানে আমরা ওই চিঠিটি দেখতে পাই, যেই চিঠিটি নিয়ে তারা কনফিউজ ছিল যে খুলবে কি না। তখন শেলু বলে যে চিঠিটি খুলেই দেখি চিঠিটিতে কি আছে। আর তারা এই টাস্কের জন্য রেডি ছিল। তারা দুইজন মিলে চিঠিটি খোলার পর তারা দেখতে পায় যে এখানে লেখা ছিল হাতের তালু হোক বা হাতের উপর সাইড, দুটোটা একই। এটা তারা দুইজন থেকে একজনও বুঝতে পারছিল না। তারা অনেক কনফিউজ ছিল যে এই দাদার উত্তরটা কি হতে পারে। তারা দুইজন অনেক চিন্তা করছিল কিভাবে তারা এটার সমাধান বের করবে। তখনই আমরা দেখতে পাই যে শেলুর বাবা এখানে চলে আসে। এক বাবা তো তাদের অত বড় টাস্ক দিল, আরেক বাবা চলে এসেছে। ওই বাবা এসে তাদেরকে কোনো কিছু বোঝাতে শুরু করে। আর এখানে আমরা দেখতে পাই যে তারা হাত নাড়িয়ে নাড়িয়ে কোনো কিছু বোঝাচ্ছিল। সেও তাদেরকে ক্লু দিচ্ছিল, বলে দিচ্ছিল না। তারা দুইজন চিন্তা করতে করতে দুইজনের মাথায় একই সময় আসে যে এটা চিকেন টাইপের একটি ডিশ। এটা কি একটি ডিশ বলে এটা আমি আসলেই বুঝতে পারিনি। এটার বিষয়ে আমরা নেক্সট পার্টেই হয়তো জানতে পারবো। যত সময় যাচ্ছে ড্রামাটি অতটাই ইন্টারেস্টিং হচ্ছে। আশা করি ড্রামাটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি যেহেতু একটু ঝামেলায় আছি যার কারণে আমি ড্রামা শর্ট করে দেওয়ার চেষ্টা করছি। আমার মনে হয় একেবারে না দেওয়ার থেকে শর্ট করে দেওয়াও ভালো। আপনারা কোনো কিছু না কোনো কিছু তো দেখতে পারবেন, যার কারণে আমি এইভাবেই শর্ট করে দিচ্ছি। যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর নেক্সট ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।